গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সুরজিৎ মানসিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, আজ সকাল 9টা বাজে। আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো কি হতে চলেছে আজ। দেখো, আজ মঙ্গলবার। আজকে বাবা পুজো করার দিন। আজকে আমি পুজো করি না। বাবার এই দেখো, এই প্রদীপটা সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি। বাবা যেহেতু বজরংবলীকে পুজো করে, সেই জন্য সব কটা ঠাকুরকেই পুজো দিয়ে দেয়। আজকে আমি পুজো করি না। তো চলো এখন ঠাকুর ঘরটা ক্লিন করে দিয়ে যাই আমি। তারপর বাবা এসে বাবার টাইম মতো পুজো করে নেবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, চলো লাঞ্চ হয়ে গেছে। তো আমি বলেছিলাম লাঞ্চের সময় তোমাদের সামনে আসবো, কিন্তু আমি আসতে পারিনি। আমার ছেলেকে খাওয়াতে গিয়ে দেরি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমিও খেয়ে নিয়েছিলাম। আমি আর সামনে আসিনি অতটা। তো চলো এখন এসছি। বলো কি রান্না করছো? খাবো খিচুড়ি হচ্ছে। কি কি দিয়েছো তো বলো সেটা। এই শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আলু দিয়েছি, গাজর দিয়েছি। ডালটা ঢেলে দেবো? এখানে দিয়ে দিই। তারপরে কি দিলে বলো? ডাল দেওয়া হয়েছে। কি ডাল দিয়েছো? মুগের ডাল। আর কি দিয়েছো? নারকোল। এইবারে জল একটু
জল দেবো, তারপরে হলুদ দেবো। সাবু কই? এই সাবু দিয়ে দিলাম। চিনি চিনি চামচ কোথায়? ফাটাফাটি, এবারে জল দেব, তারপরে লাস্টে ঘি দেব, নারকোল দেবো ওপর থেকে ছড়িয়ে। হয়ে গেল সাবুর খিচুড়ি। দেখো সাবুর খিচুড়িটা হয়ে গেছে। তো এইটা আমি ঘি দিয়ে দিয়েছি একটুখানি। এবারে না সাবুটা একটু কম ছিল, আমি ওই জন্য না মুগ ডালটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো সাবুর খিচুড়িটা হয়ে গেছে। তো এইটা আমি ঘি দিয়ে দিয়েছি একটুখানি। এবারে না সাবুটা একটু কম ছিল, আমি ওই জন্য না মুগ ডালটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে। At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life. Good night, bye bye.